হেলিকপ্টার নিয়ে খেলা করবে তো করো, চালাও দেখি। বাহ, খুব সুন্দর তো। এখানে কে চাপবে, মাম্মাম না রিসান? দুজনেই দুজনেই চাপবো। কে চালাবে হেলিকপ্টারটা? আর আমি চাপবো নাকি সিটে? কোথায় যাবে তুমি আমাকে নিয়ে? মামা বাড়ি, মনির বাড়ি। আচ্ছা, আচ্ছা। হয়েছে হয়েছে, হ্যাঁ। চলো তাহলে আমরা মামা বাড়ি চলে যাই। চাপবো।